বন্ধুরা, রান বন্যায় ভাসছে এবারের পাকিস্তান সুপার লিগ পিএসএল। গত 12 ইনিংসে 10টিতেই 200+ রান হয়েছে এই রাওয়ালপিন্ডি মাঠের পিচে। এই মাঠে সর্বোচ্চ 262 রান করেন মুলতান সুলতান। Will get a single as the innings comes to a close. এখন আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে, এত রান কেমন করে এই পিচে সম্ভব? আজ আমরা দেখব এর আসল রহস্য। বন্ধুরা, পাকিস্তান পিচের কালার নর্মালি আমরা সাদা দেখতে পাই। এর কারণ হলো পাকিস্তানি পিচের মাটি। এই পিচগুলো তৈরি করা হয় পাকিস্তানের গুজরানওয়ালা থেকে 10 কিলোমিটার দূরে নন্দীপুর নামক এক গ্রামের মাটি থেকে। যে গ্রামের মাটিতে মহান আল্লাহ তাআলা এমন কিছু বৈশিষ্ট্য প্রদান করেছেন যেগুলো ব্যাটিং উইকেট তৈরি করতে সবচেয়ে বেশি সহায়ক, এবং পুরো বিশ্বে নন্দীপুর গ্রামের মাটিকে বলা হয় পিচ তৈরির সবচেয়ে উপযোগী। সাদিক সাহেব নামে একজন আছে, সে নন্দীপুর গ্রামের। তিনি মূলত পাকিস্তানি বোর্ডের কাছে মাটি সাপ্লাই দেয়। শুধু তাই নয়, পাকিস্তানে যত স্টেডিয়াম আছে সবগুলোতে এই মাটি দিয়ে পিচ তৈরি করা হয়। নন্দীপুর গ্রামের মাটির মহান আল্লাহ তাআলা এমন একটি বৈশিষ্ট্য দিয়েছে, এটা হচ্ছে এই মাটিতে ক্লে কন্টেন্টের পরিমাণ 7% বেশি। একটি আদর্শ ক্রিকেট পিচের জন্য ক্লে কন্টেন্টের পরিমাণ 50% বেশি থাকলে তাহলে পিচটা হবে ব্যাটিং সহায়ক। শুধু তাই নয়, এই মাটিতে অল্প পরিমাণ বালি থাকে। বন্ধুরা, সর্বশেষ বলাই যায় এই নন্দীপুরের মাটি দিয়ে পিচ তৈরির জন্যই পাকিস্তান সুপার লিগে এত রান হচ্ছে। বন্ধুরা, আপনারা যদি আমার নিউজ এক্সট্রা বিডি চ্যানেলে নতুন হয়ে থাকেন আর আমার এই ভিডিওটি অবশ্যই ভালো লেগে থাকে, তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি শেয়ার করুন আর লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক ধন্যবাদ।